আপনার এখান থেকে আপ এন্ড ডাউন হবে এবং ভিতর থেকে ডানে বামে সুইং হবে। এটা সম্পূর্ণ সিরামিক কোটেড, হাত দেন দেখবেন হাত স্লিপ করবে। আউটডোরের বডিটা সম্পূর্ণ অ্যানোডাইজ করা আছে। ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজের এসি অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টের এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। সারা বাংলাদেশ অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি রেখেছে, বিশেষ করে ঢাকা থেকে শুরু করে প্রতিটা জেলা পর। ইনভার্টার এসির মধ্যে রিমোটের ব্যাটারি, রিমোটের কেস এবং ক্যাটালগ বই থাকবে। ফিটিংসের জন্য র্যাপিং, তারপরে নাট, বল্টু, পায়া, ক্লাম এগুলো সব এটার সাথে দেওয়া থাকে। দর্শক যারা পাইকারি দামে এসি নিতে চান, এখনই কিন্তু মোক্ষম সময়। আজকে আমরা বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড মিডিয়া ব্র্যান্ডের এসি দেখাবো। এসির জগতের যত এসি আছে এক দোকানে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কোকারিস পার্ক। আমাদের সাথে আজকে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা নাকি পাইকারি দামে সকল এসি দিচ্ছেন? আসলে এখন তো শীতের সময়, এখন আমরা যে প্রাইসটা দিচ্ছি নর্মাল এসির যে সময়টা গরমের সময় কিন্তু তার তুলনামূলকভাবে আরো 10 থেকে 12,000 টাকা প্রাইস বেশি হয়। আচ্ছা, বিশেষ করে এই মুহূর্তে যারা এসি কিনবেন তারা কিন্তু 8 থেকে 10,000 টাকা লাভবান হবেন পার এসিতে। আচ্ছা, আমাদের কাছে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজের এসি অ্যাভেলেবেল আছে। আর এটা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন সবাই কিন্তু এই এসি গুলো আপনারা নিয়ে নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। আচ্ছা, এটা কি আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি? সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে। আচ্ছা, মিডিয়া এসিতে কি ধামাকা দিচ্ছেন আপনারা? মিডিয়া এসিতে কি আমি বলি, আমাদের কাছে বর্তমানে মিডিয়ার যে এসি গুলো রয়েছে এগুলো সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। আচ্ছা, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এই প্রোডাক্টের এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু মিডিয়া ইনভার্টার সিরিজে অনেক পরিবর্তন আসছে। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এই যে দেখেন ইনভার্টার। আচ্ছা, এই যে দেখেন অফিসিয়াল নাম্বার হচ্ছে 16748। ঠিক আছে। আর আমরা আরেকটা জিনিস বলে দেই, মিডিয়া কিন্তু এখন সারা বাংলাদেশ অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি রেখেছে, বিশেষ করে ঢাকা থেকে শুরু করে প্রতিটা জেলা পর্যায়ে। যেমন এই যে এখানে দেখেন লেখা আছে এটা ঢাকা অফিস, সিলেট অফিস, এই যে হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, দেখছেন সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় কিন্তু এখন তাদের কাস্টমার কেয়ার আছে। এটা হচ্ছে কাস্টমার কেয়ারের নাম্বার। আচ্ছা আচ্ছা। আর আমাদের এখন ওয়ারেন্টির যে সিস্টেমগুলো আছে এগুলো অনেক আপডেট করা হয়েছে। আমরা 1 টন, 1.5 টন এবং 2 টনের উপর একটা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা বলতে পারেন এটা এক রকমের একটা হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ গরমের সিজনে এই এসিগুলো 8 থেকে 10,000 টাকা বেশি আসবে। আচ্য়া, ওকে। তো আমরা মিডিয়াকে ইনভার্টার দিয়ে শুরু করব। আমরা সর্বপ্রথম এখন যেহেতু প্রযুক্তিগতভাবে ইনভার্টার এগিয়ে আছে, সেক্ষেত্রে আমরা সবার আগে ইনভার্টারটাই দেখাচ্ছি। আর ইনভার্টার কেন নেবেন সেটা আমরা একটু বলে দিই। বিশেষ করে যারা ঢাকার বাইরে গ্রাম সাইডে বসবাস করেন, পল্লী বিদ্যুতে কিন্তু ইলেকট্রিসিটি অনেক কম থাকে, ভোল্টেজটা একটু কম থাকে এবং পল্লী বিদ্যুতের বাসা বাড়িগুলোতে দেখবেন মাস শেষে বিদ্যুৎ বিলটা অনেক কম, যেটা সহনীয় থাকে। আচ্ছা, এখন এসি কেনার পরে যদি আপনার 3,000-3,500 টাকা বিল আসে, সেটা অসহনীয় হয়ে যাবে। তো বিশেষ করে ঢাকার বাইরে যারা আছে তারা যদি ইনভার্টার এসি নেন, ইনভার্টার এসির একটা সুবিধা হচ্ছে যে আপনি যত বেশি ব্যবহার করবেন বিল তত কম আসবে। একটা নন ইনভার্টার এসি যা ব্যবহার করে, যদি একটা নন ইনভার্টার এসি ব্যবহার করলে যে বিল আসবে তার তুলনামূলকভাবে 70% কম আসবে ইনভার্টারে। তার মানে যদি আমি নন ইনভার্টার ব্যবহার করে 1,000 টাকা বিল দিই, ইনভার্টারে দিব আমি 300 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে 70% আমার বিদ্যুৎ বিলটা সাশ্রয় হবে। সেই ক্ষেত্রে আমরা ইনভার্টারের সাপোর্টটা বেশি করি। আবার অনেকেই আছে কিন্তু নন ইনভার্টার এসি নাই, যাদের ইউজ অনেক কম। এখন আপনি একটা এসি নিছেন যে এসিটা আপনার ব্যবহার হচ্ছে শুধুমাত্র প্রয়োজনে, সেই ক্ষেত্রে আপনি চাইলে নন ইনভার্টার নিতে পারবেন। তো আমাদের কাছে দেখেন এখানে রয়েছে ইনভার্টার। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ইনভার্টার সিরিজের মধ্যে, এটা সাইজ হচ্ছে 1.5 টন। আচ্ছা, 1.5 টনের এসির মধ্যে কি কি থাকবে সেটা বলে দিই। 1.5 টন এসির মধ্যে, ইনভার্টার এসির মধ্যে রিমোটের ব্যাটারি, রিমোটের কেস এবং ক্যাটালগ বই থাকবে একটা। আচ্ছা, তারপরে এই এসিটা ফিটিংসের জন্য র্যাপিং, তারপরে নাট, বল্টু, পায়া, ক্লাম এগুলো সব এটার সাথে দেওয়া থাকবে। জি। তারপরে এখানে থাকবে আবার একটা অফিশিয়ালি ওয়ারেন্টি বুক, সার্ভিস বুক যেটাকে বলা হয়। আচ্ছা, ঠিক আছে। তারপরে থাকবে এখানে একটা আবার আপনার ওয়ারেন্টির জন্য আলাদা একটা টেকনিশিয়ান সিরিয়াল নাম্বার। হ্যাঁ, তারপরে থাকবে এখানে কেবল থাকবে, ওয়াটার পাইপ থাকবে, ড্রেন লাইনের ওয়াটার পাইপ থাকবে। ঠিক আছে। আর এই হচ্ছে এটার আউটডোরটা। আচ্ছা, আর এই হচ্ছে এটার ইনডোরটা। এবারে ইনডোরটা দেখেন কত সুন্দর, এটা একটু আপগ্রেড করা হয়েছে। ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা সম্পূর্ণ সিরামিক কোটেড, হাত দেন দেখবেন হাত স্লিপ করবে। ওকে, দেখেন এই যে এখানে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে। এই এসিতে সুবিধা হচ্ছে এটা 4 ওয়ে সুইং। এটা আপনার এখান থেকে আপ এন্ড ডাউন হবে এবং ভিতর থেকে ডানে বামে সুইং হবে। আচ্ছা, এবং এটার উপরের সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা ফিল্টার প্যানেল। এখানে ভিতরে যে পাইপগুলো দেওয়া আছে এই পাইপগুলো 100% কপার। আপনারা চাইলে এখান থেকে চেক করে নিতে পারবেন। আমরা গ্যারান্টি দিয়ে দিব মিডিয়ার বর্তমানে এসি গুলার কন্ডেন্সারের যে পাইপগুলো আছে এগুলো 100% কপার, আপনারা চেক করে নিতে পারবেন।
এবং আমাদের কাছে 1 টন 1.5 টন 2 টন 3টা সাইজ হবে ইনভার্টারের মধ্যে। এই এসি গুলোতে কিন্তু আপনারা 10 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। 10 বছরের মধ্যে কম্প্রেসার ইস্যু হলে কোম্পানি সার্ভিস করে দিবে এবং 1 বছর এসির যাবতীয় পার্টসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। যেই কোনো সমস্যা কাস্টমার কেয়ারে কল দেওয়ার সাথে সাথে আপনি এটার সহজ একটা সমাধান পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 1.5 টনের সাইজ। 1.5 টনের সাইজের ভিতরটা যদি দেখেন, এই একটা সুইং ফ্যান আর এটা হচ্ছে একটা সুইং ফ্যান। আর এটার ভিতরে যে কন্ডেন্সার যে লেয়ারটা আছে এটা ত্রিভুজ, এইভাবে গিয়ে ওইভাবে গিয়ে নিচের দিকে ডাউন হয়ে আসছে। এটার ভিতরে যে সুইং ফ্যানটা আছে, সুইং ফ্যানটা এই থেকে এই পর্যন্ত বিগ সাইজের, যেটার বাতাসটা কিন্তু আপনার প্রায় 15 ফিটের একটা রুম কভার করে নিবে। সুইং করলে আপনি যে কোনো জায়গায় দাঁড়াবেন বাতাসটা আপনি পেয়ে যাবেন। এটা বাতাসের প্রেসারটা খুবই ভালো। আর এই এসিটা সাপোর্ট করবে কতটুকু সেটা একটু বলে দিচ্ছি। এই যে দেখেন, যদি 1 টন এসি নেন তাহলে সর্বোচ্চ আপনার রুমের সাইজ লাগবে 120 স্কয়ার ফিট। আচ্ছা, যদি আপনি 1.5 টন নেন তাহলে সর্বোচ্চ রুমের সাইজ হতে হবে 180 ফিট। মানে এর চাইতে বড় রুমের সাইজ হলে আপনাকে এসি ধরন চেঞ্জ করতে হবে। আচ্ছা, এরপরে দেখেন, যদি 2 টন এসি নেন 2 টনের জন্য সর্বোচ্চ রুমের সাইজ লাগবে 240 স্কয়ার ফিট এবং 3 ফিটের ক্ষেত্রে হচ্ছে 300 স্কয়ার ফিট। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে এসিটা দেখছেন আপনার 1.5 টনের, এটা 180 স্কয়ার ফিট একটা রুম সুন্দরভাবে কভার করে ফেলবে। ঢাকা শহরে কিন্তু অ্যাভেলেবেল বেডরুমগুলোর সাইজ কিন্তু 120 থেকে 150 এর মধ্যে। আপনার 120 হলে 1 টন, 120 এর উপরে হলে আপনারা 1.5 টন নিয়ে নেবেন। আর এই এসিটা সারা মাস ব্যবহার করবেন, বিল আসবে যেহেতু এটা 1.5 টন। 1 টনের ক্ষেত্রে কিন্তু 400 থেকে 700 টাকার মধ্যে আসে। 1.5 টনের বিলটা আসবে 800 থেকে 1200 টাকার মধ্যে সারা মাস ব্যবহার করার পর। 2 টনের যেটা আছে সেটা 1200 থেকে 1600 টাকার মধ্যে বিল আসবে। এবং এই এসিতে একটা সিস্টেম ভালো, সেটা হচ্ছে যদি আপনি টানা চালান প্রথম 1 ঘন্টার বিদ্যুৎ বিলটা রেগুলার আসবে, এরপরের প্রতি ঘন্টাতেই কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কমতে থাকবে। হ্যাঁ, কমতে কমতে এটা 75% পর্যন্ত কমে যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে একটা এসি যদি আপনি 10 ঘন্টা চালান, প্রথম 1 ঘন্টার বিলটা রেগুলার আসবে, এরপরে যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমতে কমতে 30% পর্যন্ত চলে আসবে। মিডিয়া এসির সাথে যে কপার পাইপটা দেওয়া আছে, এই যে দেখেন, এই কপার পাইপটা একদম 100% কপার এবং এটা সম্পূর্ণ এখানে র‍্যাপিং করা আছে। এখানে আছে আপনার টোটাল এটা 10 ফিট প্লাস আছে এখানে পাইপ, 10 ফিট প্লাস এখানে পাইপটা আছে। দেখা যাচ্ছে যে এই পাইপটা সেট করলে এটা লিকেজ হবে না, কারণ এই পাইপটা অনেক মোটা। এই পাইপটা থিকনেসটা কিন্তু অনেক মোটা আছে, ঠিক আছে। আর আউটডোরের যদি বডি নিয়ে আমি কথা বলি, এই যে দেখেন এটা আউটডোরের বডিটা সম্পূর্ণ অ্যানোডাইজ করা আছে। এটার উপরে যে প্রিন্টিং যেটা আছে এটাকে বলে হচ্ছে আপনার পাউডার প্রোটেক্ট। পাউডার প্রোটেক্ট অ্যানোডাইজ করা, যেটা কিনা আপনি কোনো কিছুতে ক্র্যাচ করলো এটা উঠবে না, এটা একটা প্রলেপের মতো প্লাস্টিক কোটের যেটাকে বলা হয় আর কি। এবং এটার এই যে দেখেন লাইনিং এর যে জায়গাটা আছে এখানে বক্স করা আছে, এখানে কেয়ারের নাম্বার দেওয়া আছে। এখানে এসিটা ঢাকার বাইরে গেলে বিশেষ করে টেকনিশিয়ানরা যে কাজ করবে সেই কাজের একটা বর্ণনা এখানে কিন্তু দেওয়া আছে, ডিটেলসটা এখানে দেওয়া আছে। অনেক সময় হয় যে ঢাকার বাইরে যে টেকনিশিয়ান আছে তারা অনেক সময় যে পরিপূর্ণভাবে কাজ জানে না, এটা লাইনিং সিস্টেমগুলো এখানে সম্পূর্ণ লেখা আছে, এটা দেখেই তারা বুঝে যাবে। এবং এই এসির পুরোটাই কিন্তু অ্যাঙ্গেল বার দিয়ে করা আছে। এই এসির উপরে আমার মতো একজন লোক সুন্দরভাবে দাঁড়াতে পারবে, কোনো সমস্যা নাই। অনেক জায়গায় দেখবেন বহুতল ভবনের এসির উপরে দাঁড়াই কিন্তু কাজ করা হয়। এই এসি গুলো লোড নিতে পারবে। এই যে দেখেন আমি এটার উপরে বসে দেখাচ্ছি, বসে দাঁড়ালে কোনো প্রবলেম হবে না। আমি দাঁড়ালে যে সিলিং এর জন্য সমস্যা হয়ে যাবে, এজন্য আমি ডাইরেক্ট বসেই দেখাইলাম আপনাকে। ঠিক আছে। এই এসির ফ্রন্টে যেটা আছে দেখেন, এটা হচ্ছে যে ফ্যানের কাভারটা মোটা প্লাস্টিক দিয়ে করা আছে এবং ভিতরে যে ফ্যানটা আছে অ্যাক্রিলিক মোটা ফাইবার দিয়ে বানানো। মোটর যেটা ব্যবহার করা হয়েছে 100% কপার মোটর। আপনি টানা 24 ঘন্টাও যদি চলে মোটরটা গরম হবে না। ওকে। এই এসিটা 10 বছর পাচ্ছেন কম্প্রেসার, 1 বছর পাচ্ছেন পার্টস রিপ্লেসমেন্ট। এটা সম্পূর্ণ ডিটেইলসটা আমি দেখিয়ে দিব। এই যে দেখেন, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডে বিস্তারিত দেয়া আছে, এখানে সব দেওয়া আছে। আচ্ছা, আপনারা পুরো ডিটেইলসটা এখানে দেওয়া আছে, আপনি কিভাবে করবেন সব নিয়ম এখানে দেওয়া আছে, বাংলায়ও লেখা আছে, যাতে বিশেষ করে গ্রাম সাইডে যারা এসিটা সেট করবেন তারা জিনিসটা সুন্দরভাবে বুঝে জিনিসটা ব্যবহার করতে পারেন। ফুল ডিটেইলস এখানে দেওয়া আছে, আপনার এই জিনিসটা কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে সেট করতে হবে, কখন ওয়াশ করতে হবে, কিভাবে ওয়াশ করতে হবে। আর এই যে এখানে দেখেন লেখা আছে। ওকে। এই যে দেখেন সম্পূর্ণ ডিটেইলস কিন্তু এখানে দেওয়া আছে। ওকে। আচ্ছা, তো প্রাইসের বিষয়টা যেটা বলছিলাম, হ্যাঁ প্রাইসের সম্পর্কে বলে দেই। এটা হচ্ছে আমি ইনভার্টারের ডিটেইলসটা বললাম। ইনভার্টার 1 টন নিলে কত রাখছেন? আচ্ছা, আমরা ইনভার্টারের সিরিজের আগে কথা বলি। ইনভার্টার আমরা 1 টন বর্তমান অফার প্রাইস দিচ্ছি মাত্র ৩৮,৯০০ টাকা। ৩৮,৯০০ জি, এটা শুধু এসির দাম? শুধু এসির দাম।
আচ্ছা আমরা শুধু এসির প্রাইসটাই বলে দিব। আচ্ছা, ডেটটনের অফার প্রাইস দিচ্ছি মাত্র 52,900 টাকা। ডেটটন ইনভার্টার 52,900 টাকা। আচ্ছা 2 টন ইনভার্টার প্রাইস দিচ্ছি মাত্র 63,900 টাকা। আচ্ছা আচ্ছা জি, এবার আমরা নন ইনভার্টারের দামটাও বলে দেই। নন ইনভার্টারের দামটা শুনলেই বুঝবেন। নন ইনভার্টার 1 টন দিচ্ছি অফার প্রাইস মাত্র 32,900। 32,900। গত বছরে কিন্তু 37-38,000 টাকা প্রাইস ছিল। আচ্ছা, তারপরে আমরা 1.5 টনের প্রাইস দিচ্ছি মাত্র 42,900 টাকা নন ইনভার্টার। আচ্ছা তারপরে আমরা 2 টনের দিচ্ছি মাত্র 53,900 টাকা। আচ্ছা, আর আমরা শুধু এসির দামটাই বলে দিচ্ছি। বিশেষ করে ঢাকার মধ্যে যদি কারো ইনস্টলেশন প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা জায়গা বুঝে আলোচনা করে আমরা টেকনিশিয়ান দিয়ে দিব। সেই ক্ষেত্রে খরচটা আলাদা যোগ হয়ে যাবে। জি। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আপনারা যদি মিডিয়া ছাড়া অন্যান্য ব্র্যান্ডের এসিও নিতে চান, তাদের কাছে কিন্তু अवेलेबल আছে। আপনারা মিডিয়ার এসি গুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে তো ডেলিভারি, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিডিয়ার এই এসি গুলো আপনারা চাইলে কোকারিজ পার্ক থেকে নিতে পারেন।